আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সামনে এসেছি নতুন একটি টপিকস নিয়ে। আজকের টপিকস হচ্ছে ইকোল্ট। আপনারা দেখতে পাচ্ছেন ইকোল্ট, এটি দ্য ইবনে সিনা কোম্পানির একটি ন্যাচারাল মেডিসিন। আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত ন্যাচারাল মেডিসিন নিয়েই কথা বলে থাকি, কারণ ন্যাচারাল মেডিসিন মানবদেহের জন্য অত্যন্ত উপকারী এবং বলা যায় যে এটি একটি পরিবেশ বান্ধব ঔষধ। তো ইকোল্ট সম্পর্কে আজকে আমরা জানবো যে ইকোল্ট একটি ন্যাচারাল মেডিসিন এবং ইকোল্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ইকোল্ট প্রদাহনাশক এবং ইকোল্ট ভাইরাস বিরোধী, ইকোল্ট ব্যাকটেরিয়া বিরোধী। এবং এই শীতে ইকোল্ডের উপকার অনেক বেশি, কারণ সর্দি এবং কাশিতে এবং গলার প্রদাহে ইকোল্ড খুবই কার্যকরী। এবং যারা দীর্ঘদিন ধরে টনসিল রোগে ভুগতেছেন তাদের টনসিল রোগের জন্য অত্যন্ত কার্যকরী ইকোল্ড। এবং এর নির্দিষ্ট মাত্রা সেবন করে আজ পর্যন্ত এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তবে গর্ভ অবস্থায় কিংবা দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের জন্য ইকোল্ট নিরাপদ নয়। তো শীতের জন্য আমি দু একটি কথা না বললেই নয় যে এই শীতকে কিভাবে আমরা এড়িয়ে চলতে পারি। যেমন শীতে খুব একটা ঠান্ডা লাগানো যাবে না এবং শীতে গরম কাপড় পরিধান করতে হবে। শীতে দেখা যাচ্ছে যে গোসলের পরে শরীর এবং মাথা ভালোভাবে শুকায় নিতে হবে। এবং আমরা যে বের হব বাড়ি থেকে অবশ্যই মাথা এবং কান ঢেকে রাখবো। এবং যারা আমরা সকালে হাঁটার অভ্যাস আছে কিংবা সন্ধ্যার আগে হাঁটার অভ্যাস আছে, তারা এটি দেখা যাচ্ছে যে সূর্য ওঠার পরে আমরা হাঁটতে পারি এবং সূর্য ডোবার আগে হাঁটতে পারি। কারণ হচ্ছে যে আপনি যদি সূর্য ওঠার আগেই হাঁটেন তাহলে আপনাদেরকে ঠান্ডা লাগতে পারে। তো এর পরেও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ইকোল্ট সেবন করতে পারেন। ইকোল্ট এই শীতের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। তো সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।